বন্ধুরা, আপনারা দেখছেন দ্য টাইম রাইডার্স। আজ আমাদের গন্তব্যস্থল দেউলটি, শরৎচন্দ্রের বাড়ি। আশা করি আপনাদের পুরো ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন সময় বিকেল 3:30। দেখা যাক আমরা কতক্ষণের মধ্যে দেউলটি পৌঁছাতে পারি। আজ আমরা যাব সাঁতরাগাছি ব্রিজের ওপর দিয়ে। এখন আমরা আছি ক্যারি রোডে। সামনে আমাদের পেট্রোল পাম্প পড়বে একটা, ওখান থেকে আমরা গাড়িতে তেল ভরে নেবো, তারপর আমাদের রওনা শুরু হবে। আমাদের গাড়িতে এখন তেল তোলা কমপ্লিট হলো। আমরা এখন ডিরেক্ট সাঁতরাগাছি দিয়ে দুলগর টোল ক্রস করে ডিরেক্ট দেউলটি যাব। আমরা ভেবেছিলাম আজকে সানডে রাস্তা ফাঁকাই পাবো, বাট আমরা দেখি রাস্তায় ট্রাফিক জ্যামটা একটু বেশি আছে। ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আমরা সাঁতরাগাছি ব্রিজ এসে গেলাম। দেখা যাক রাস্তায় ট্রাফিক কেমন থাকে। আশা করি রাস্তা ফাঁকা থাকবে না, তবু আমরা দেখি কি হয়। আমরা ভেবেইছিলাম সাঁতরাগাছি ব্রিজটা জাম হবে, কিন্তু আমরা এসে দেখি সেটাই হলো। এটা হচ্ছে এমন একটা ব্রিজ যেটা সবসময় জাম থাকে। এর কোনো দ্বিতীয় রাস্তা বা কোনো পথ নেই বলে এই ব্রিজটাই হচ্ছে আমাদের মেন যাতায়াতের পথ। অবশেষে আমরা সাঁতরাগাছি ব্রিজ ক্রস করলাম। দেখা যাক সামনের রাস্তায় ট্রাফিক কেমন থাকে। আশা করি রাস্তা ফাঁকাই থাকবে, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। একজন মেম্বার পিছিয়ে পড়ার কারণে আমরা দুলগো টোল ট্যাক্সে মিট করে একসাথে সবাই মিলে আবার রওনা দিলাম। গুগল ম্যাপ বলছে প্রায় আমরা কাছাকাছি এসে গেছি। দেখা যাক কতক্ষণের মধ্যে আমরা দেউলটি পৌঁছতে পারি। আপনারা দেখছেন দ্য টাইম রাইডার্সের দুজন মেম্বার কি সুন্দর গাড়ি চালাচ্ছে। I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe, trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. এই রাস্তাটা হচ্ছে অল টাইম ফেভারিট রাস্তা, যেটা আজকের ওয়েদারের সাথে সুন্দর ম্যাচ করে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের আবহাওয়া এবং এই পরিবেশের দৃশ্য খুবই সুন্দর। গুগল ম্যাপ বলছে আমরা প্রায় চলেই এসেছি। সোজা যে রাস্তাটা যাচ্ছে ওটা কোলাঘাট, আর বাঁদিকে আমরা টার্ন নিয়েছি যেটা দেউলটির দিকে যাচ্ছে। আমরা দেউলটি চলেই এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই কথাশিল্পী শরৎচন চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে আমরা পৌঁছাবো। সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে পৌঁছে গেছি। বাড়ির সামনের কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি, আর কিছুক্ষণ পর বাড়ির ভেতরের কিছু সুন্দর দৃশ্য আপনাদের কাছে তুলে ধরবো।
আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির ভেতরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রচুর ভ্রমণপ্রিয় মানুষ ভিড় করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কিছু দৃশ্য বাড়ির বাইরের। আর কিছুক্ষণ পর আমরা বাড়ির ভেতরে প্রবেশ করব। অনেক অজানা কথা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। দেখো একবারে বসে লিখতেন, একটা ছবি তোলো। শরৎচন্দ্র বাবু এখানে বসে বই লিখতেন। সোজা জানলাটা খোলা থাকতো, তখন বাঁশ গাছ পাঁচিলটা ছিল না, রূপনারায়ণ নদীটা দেখা যেত। আচ্ছা, নদীটা কোন বাড়ি থেকে সরে গেছে এটা জান। এটা বসার ঘর, বৈঠকখানা। এখানে বিপ্লবীদের মিটিং হতো। সুভাষচন্দ্র বসু ছিলেন দুবার, রাসবিহারী বসু বাগা করতে, বিপিন বিহারী গাওলে সব নদী পথে রাতে মিটিং হতো। ঘড়িটা ছবিটা তুলুন, 100 বছর আগে ঘড়ি চলছে। এই তো ডান দিকে আমরা দেখলেন শরৎচন্দ্র বাবুর বাড়িতে 100 বছরের পুরনো ঘড়ি। এই ঘড়িটি বৈশিষ্ট্য হচ্ছে একদিন দম দিলে 7 দিন চলে। একদিন দম দিলে 7 দিন চলবে। এটা আছে, ওটা তামাক খেত গড়গড়া। এটা চিকিৎসার চরকা রয়েছে। দেখুন, হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন তখনকার দিনে। জাতীয় কংগ্রেসের সিম্বল হচ্ছে চরকা। এটা ময়ূর থাকতো আগে। আগের জায়গায় চলে যান। ঠাকুর আছে দেখুন, রাধাকৃষ্ণ ঠাকুর, চিত্তরঞ্জন দাসের দেওয়া। এই কৃষ্ণ ঠাকুরের মূর্তিটা চিত্তরঞ্জন দাস মহাশয়ের দেয়া। আপনারা দেখলেন এটা। ওনার বাড়ির দালান থেকে বাইরের কিছু সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। Crying out its prayer. Why are we so ashamed to be alive? এবার আমরা যাচ্ছি রূপনারায়ণ নদীর তীরে, যেটি ওনার বাড়ির সামনেই অবস্থান করেছে। এটি হলো রূপনারায়ণ নদী, যেটি প্রচুর ভ্রমণপ্রিয় মানুষ এখানে পিকনিক করতে আসে। এটি খুব নামকরা একটি পিকনিক স্পট নামে পরিচিত। এখানকার সুন্দর মনোরম পরিবেশ দেখতে বহু দূর দিগন্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে। আশা করি আপনারাও আসুন, ভালো লাগবে। এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, যেখানে সূর্য অস্ত চলে যাচ্ছে। আর নদীর খোলা হাওয়া আপনাদের, আশা করি ডিপ্রেশন যদি থাকে মনের মধ্যে, এইখানে এলে আপনাদের ডিপ্রেশন মুক্ত আপনারা হতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবার করুন এবং আমাদের পাশে থাকুন।